হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ব্রাদার্স ফুড সেলিব্রেশন। আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা আরেকটা ইটিং চ্যালেঞ্জ। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে 10টা কাপ নুডলস আছে। আমরা দুইজন, আমি লিমন রেজা, এটা নুহাস, ঠিক আছে? পাঁচটা করে খাবো, ঠিক আছে? আমাদের ভিতরে চ্যালেঞ্জ হবে, শর্ত হচ্ছে 2 মিনিটের ভিতরে আমাদের খেতে হবে। যে বেশি খাইতে পারবে সেই গেমে জিতে যাবে, আর যে হেরে যাবে তার মাথায় ভাঙা হবে এই 2টা ডিম। ওকে, লেটস স্টার্ট। শুরু করার আগে বন্ধুরা আমরা এটাকে রেডি করে ফেলি, জাস্ট 2 মিনিট। তাহলে বন্ধুরা শুরু করা যাক। তাহলে দেখা যাক যে 2 মিনিটের ভিতরে কে কয়টা খাইতে পারে, ঠিক আছে? ফার্স্টে তুমি খাও না আমি খাবো? আপনি এখানে প্রথমে, তারপর আমি খাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। 1 2 3 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। দেখা যাচ্ছে গরু খাওয়া খাইতেছে ভাই। এই যে কিভাবে খাচ্ছে দেখেন আপনারা। এই যে দেখেন কত সময় হয়েছে এখন, আর হচ্ছে 22 সেকেন্ড, 23 সেকেন্ড, 24 25 26 27 28 29 30। অলরেডি একটা শেষ। দেখা যাচ্ছে, দেখি 2 মিনিটের ভিতরে কয়টা শেষ করতে পারে। 34 সেকেন্ড, 35 36 37 40 41 42 43 44। ওরে বাবা, 1 মিনিটের ভিতরে 2টা অলরেডি শেষ করে ফেলছে। দেখা যাক আর 3টা কত সময়ের ভিতরে শেষ করতে পারে। 50 51 52 53 54 55 56 57 59 60। অলরেডি 1 মিনিট শেষ। 1 মিনিটে 2টো শেষ করতে পারছে ভাই। দেখা যাক আর 1 মিনিটে কতটা শেষ করা যায়। ওকে, দেখা আজকে খেলা হবে। 11 সেকেন্ড শেষ অলরেডি। আর মাত্র 50 সেকেন্ড, আর মাত্র 40 সেকেন্ডের মতো আছে। অলমোস্ট শেষ, সময় শেষের দিকে। 21 1 মিনিট 23 সেকেন্ড শেষ। 24 25 26 27 28 29 30 31 32। আর মাত্র হাফ মিনিট সময় আছে। 36 37 38 39 40। আর মাত্র 20 সেকেন্ড সময়। দেখা যাক কতটুকু শেষ করতে পারে। এই যে একদম শেষের দিকে। ভাই তুমি চেষ্টা করতেছে, বাট হচ্ছে না। আমি তো বলছিলাম 5টা শেষ করে ফেলবো। জোস, ভালোটাই ছিল। 51 52 53 54 55 56 57। অলরেডি টাইম শেষ। টাইমস আপ। ওকে, ডান। শেষ পর্যন্ত এই যে 2টা আর হাফ, মানে 2.5টা পর্যন্ত খেতে পারছে। এই যে দেখুন সময়। 2টা শেষ করতে পারছে। এই যে একটা, এই যে আরেকটার হাফ, এই যে আরেকটার হাফ খাইতে পারছে। সো দেখা যাক নেক্সট জন কি করতে পারে। পেট যদি ভরা না থাকতো তাহলে আমি সব একদম উল্টাই ফেলতো। এখন আমরা জানি, মানে এখন দেখা যাচ্ছে যে অনেক এক্সপেকটেশন ছিল যে অনেক বেশি খেতে পারবো, খাইতে পারে না। এখন অনেক অজুহাত দেখাচ্ছে। এটা কিন্তু ঠিক না। ঠিক আছে, দেখো একদম শেষ করে দিয়েছি, প্রায় শেষ। ভালো করেছেন, কংগ্রাচুলেশনস, অনেক ভালো করেছেন। এটা প্রায় শেষ, ঠিক আছে? অলমোস্ট আড়াইটা। সো অলমোস্ট 3টা, অলমোস্ট 3টা না, আড়াইটা। এইটাতে এখন কিন্তু শেষ হয় না। এটা এখানে ঢালা হবে, এখানে ঢালা হবে। আচ্ছা ঠিক আছে, এখন দেখা যাক। ঠিক আছে, আমি কতটুকু করতে পারি। ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ আমি জিতবো, এটা আমার কনফিডেন্স আছে। সো দেখা যাক। তুমি দেখছো, ঘাম ছুটে গেছে এখন। ওকে, তো বন্ধুরা 1 2 3। 8 9 10। আরে ভাই ফেলছো কেন? ফেললে হবে না তো, সামনে মুখ সামনে নিয়ে আসো। ফেললে হবে না তো, ফেললে হবে না, ফেললে হবে না। পড়ছে তো নোয়াস, এটা কিন্তু সামনে পড়লে হবে না। পড়ছে তো। আর
36 সেকেন্ড, ওরে আল্লাহ 36 সেকেন্ডে দুইটা দিয়ে দেখছেন, আরে আল্লাহ, ও গড। 42 সেকেন্ড, 43 সেকেন্ড, 50 সেকেন্ড, 57 সেকেন্ড, 58 সেকেন্ড, 59, 1 মিনিট। যতক্ষণ 2 মিনিট না হবে ততক্ষণ কাজ হবে। 3টে ডান। বিশ সেকেন্ড, 21 সেকেন্ড, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, oh god, পঁয়তাল্লিশ, 46, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, প্রায় 2 মিনিট। অলমোস্ট 5টা শেষ। একেবারে 5টা দেখাই দাও, তুমি একদম শেষ করছে, একদম রাইট 2 মিনিটে 5টা শেষ করে ফেলছে। ঠিক আছে, দেখাই দাও, এগুলো দেখাই দাও, বন্ধুদের দেখাই দাও। দেখেন কোনোটাতে কোনো কিছু বাকি নেই, একদম শেষ করে ফেলছি। আর একটু ভাইব্রোলজি পড়ছে, এটা আসলে খাওয়ার দ্রুততার কারণে পড়ছে। আবার আর এখন একটু অল্প একটু বাকি রয়েছে। 2টা বাকি। ঠিক আছে, খুবই মজার ছিল জিনিসটা। আমার তো ঘাম ছুটে গেছে, তুমি খেলে কিভাবে? আমি আসলে কিছুটা নার্ভাস ফিল করতেছিলাম, এই কারণে আসলে সাধারণত আমার কনফিডেন্স ছিল যে আমি 5টা শেষ করতে পারবো। আনফরচুনেটলি একটা কিছুটা বাকি রয়ে গেছে। আপনি দেখেন যদি এটা ধরা যায় না যে গুলোটা বাকি রয়েছে। আমি আগে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি জিতবো, সো আবার প্রমাণ হলো যে নো ইজ দ্য বেস্ট। ভাই আগেই তো বলেছিলাম আমার সাথে পারবেন না, কিন্তু তারপর আসছেন আমার সাথে চ্যালেঞ্জ নিতে। সো এখন হেরে গেছেন, এখন তো পানিশমেন্ট বানতে হবে। সো লেটস কি পানিশমেন্ট। আর করা, একটা ভাঙলে হয় না, দুটোই ভাঙবো না, দুটোই ভাঙতে হবে। সো আরো থাকে, আর যদি আমার তো প্ল্যান ছিল যে আমি একালি ভাঙবো, বা এর বেশি কিছু থাকলে সেটা ভাঙবো। সমস্যা নাই, ডিম ভাঙ। So, ঠিক আছে। দাঁড়াও, আমি একটু পজিশন নিয়ে নি, তুমি মানে ভাঙার জন্য তো একটা পাগল হয়ে গিয়েছো। ঠিক আছে, একটু পজিশন করে দিই না, ভাঙুন। আস্তে বাড়ি টাড়ি মেরো না, মাথা টাথা ভেঙে দিতে পারো। বিয়ের সাথে হলে এখন কিছু উড়ি বাবা রে, প্রকাশ করে দিচ্ছ, তুমি বুঝতে পারছো? ওরে God, মাথা টাথা। আর চ্যালেঞ্জ দিবেন? হ্যাঁ, আর চ্যালেঞ্জ। আমি বলেছিলাম না কি দিচ্ছ না, মাথাটা। এটা হচ্ছে না পারার শাস্তি, এটা হচ্ছে চ্যালেঞ্জের যে হারে যাওয়ার শাস্তি। Yes, I am boss. কেমন ফিল হচ্ছে আপনার অনুভূতি কি এখন আমাকে ভালো বলেন? লাগছে তো? দেখেছেন বন্ধুরা, তুমি তারপরে মাথায় নাতে আমার খাওয়াতে পারতে। আরে আল্লাহ রে, কি কইলে, আরে আল্লাহ। এই জন্যই সবসময় নুহাসের সাথে আমরা এস্টিমেট করবো না। তো সব বুঝে রাখো যে আমি হেল্প করবো। এখন মায়া লাগতেছে, আসলে বড় ভাই কিছু করার না, এখন হেরে গেছে, এখন মায়া লাগতেছে। একটু পানিশমেন্ট দিয়ে তো এখন মায়া দেখাতে চাইছো, হ্যাঁ? একটু খারাপ লাগতেছে। বিয়ার সময় তো একটু কম দিলে না, ঠিকই দুইটাই খাইয়ে দিতে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, এনজয় করেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং আমাদের পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। থ্যাংক ইউ।